আমার মিশে দিতে পারছি ভারত মাতা কি জয় বলতে চল ভালো হয়ে যাবে। মাতা কি জয়, ভারত মাতা বাঁচাবে না ওকে, ভারত মাতা বাঁচাবে। কপুর একটা চড় মারবো, আমার ভয় লাগছে। সিমি চুপচাপ থাক। Okay, okay. Okay, sorry. Okay, sorry. She's causing Gabi me. আমরা এখন চলে এসেছি এখানে রোপে চড়তে, আর বাকি কিছু ফ্যামিলি মেম্বার এখনো বাকি রয়েছে। এখানে শুধু রয়েছে দাদু, গুল্লুদা, বিট্টুদি, এরা সবাই রয়েছে। দেখো তুমি তোলো আমাদের। সবাই বাবা মন্দির, নাথুলা আর চাঙ্গুলের দিকে। এই হচ্ছে আমরা একটা গাড়িতে, আমি, মা, কাকা, কাকিমা, আর পিছনের গাড়িতে রয়েছে শিবি, কাকিমা, কুন্ডুদা, আর ওখানে বিট্টুদি, আর একদম সামনে রয়েছে আমার বাবা আর ছোট। ওখানে বলছে সবাই নাকি -9 হচ্ছে টেম্পারেচার, আমরা জানি না। সবাই যে যা পেরেছে বলিয়েছে। সিমি কটা পড়েছিস তুই? আমি পড়েছি 1 2 3 4 5টা। আমি পড়েছি 5টা। আমরা এখন চলে এসেছি, হচ্ছে এটা কি জায়গা আমরা জানি না, বাট এখানে দৃশ্যটা হচ্ছে অসাধারণ, মানে অসাধারণ। মানে আমাদের সত্যি গ্যাংটক আসাটা সার্থক হয়েছে। মুখ থেকে ধোয়া বেরোচ্ছে, একটা হাতে গ্লাভস আছে, একটা হাতে গ্লাভস আছে, একটা হাতে গ্লাভস নেই। আমার জায়গাটা কেমন লাগলো? আমার ভালো লাগলো, আমি ঘুরতে ভালোবাসি বলে ওই জন্য ভালো। তুমি যেখানে নিয়ে যাও অসাধারণ লাগছে, অসাধারণ, মানে আমি কি বলবো। ছোটদা তোমার কেমন লাগছে বলো? দারুণ জায়গা, দারুণ জায়গা। সিরিয়াসলি এসে মন ভরে গেল। মন ভরে গেল। বরফটা দেখলে পুরো মনটাই ভরে যাবে। এখন এতটা মন ভরে, এত রিল্যাক্সেশন, এত কি হয়েছে এখানে? দেখি যেটা জমে গেছে টয়লেটে ইউজের জন্য, এটা কিন্তু জমে গেছে। এটা তাহলে ইউজ করবে কি করে? ছবি তোল। আরে দাদা, আপনাদের এখানে কি সবসময় বরফ থাকে? তাহলে এই মাসে নেই কেন? আরে উনি বললো না, আমি ভেবেছি হয়তো আপনি এখানে। কি তুলবো? ইস, নোংরা নিয়ে তার ভিডিও উঠেছে, উঠেছে। যেখানে
অনেক যেখানে বরফ নেই সেখানে কত ঠান্ডা, এখানে বরফ আছে অথচ এখানে ঠান্ডা সেরকম না। আমরা মেবি ফার্স্টে যাব হচ্ছে নাথুলা, তারপরে আমরা বাবা মন্দির, তারপরে আমরা যাব চাঙ্গু লেক। কেমন হচ্ছে একটা ও কাকা, আমরা প্রথমে নাথুলা যাব তো মনে হচ্ছে। হ্যাঁ, প্রথমে বললো নাথুলা যাব, তারপরে বাবা মন্দির, তারপরে চাঙ্গু লেক। না আমরা ভাবছিলাম যে আমরা কি একটু হলেও বরফ দেখতে পারবো, বাট না, পেয়েছি যখন আশা করি তখন পেয়ে যাবো। চলে এসেছি, এটা হচ্ছে নাতুলা লেক। মা কিরকম হাওয়া দিচ্ছে, আমার হাত কাজ করছে না রে, একটু হাত কাজ করছে না। এত পরিমাণে হাওয়া দিচ্ছে, মানে হাত রাখা যাচ্ছে না, এতটা পরিমাণে ঠান্ডা লাগছে। ভিডিও করার জন্য লাভ করতে হয়েছে। এখানে এসে সবার কষ্ট স্টার্ট হয়ে গেছে, দম নিতে পারছে না সবাই। এখনো পর্যন্ত আমরা উপরে উঠিনি, আর আমাদের হাতে রয়েছে সামনে করে দুটো করে কর্পূর। উঠতে পারলে উঠবো, তুমি উঠবে না? নিশ্চয় নিতে পারবো। আমার নিশ্চয় নিতে পারছি না। উপরে উঠবে? হ্যাঁ উঠবো তো, এসছি যখন উঠবো। A few moments later. যদি শরীর খারাপ হয়ে গেছে, চারজনের নিচে শরীর খারাপ, আমরা সাহস করে যাচ্ছি, জানি না পুরোটা উঠতে পারবো কিনা। জানি না এখনো কি হবে, মানে আমরা সবাই নিজেকে অলরেডি ব্রিদিং প্রবলেম শুরু হয়ে গেছে। তো ঠিক আছে চলো, এসছি যখন যাই। কিন্তু আমরা যাচ্ছি সত্যি কথা মনের বল আর ভগবানকে দেখে। আমরাই যাচ্ছি, আর কেউ যাচ্ছে না। শুধু আমি ভিক্টোরিয়া ঘুরতে যাচ্ছি, আর কেউ যাচ্ছে না। কি অবস্থা হবে, আমরা শেষ পর্যন্ত এখানে উঠতে পারবো। আর মাতা কি জয় বলতে চল। পর্যন্ত আমরা নাতুলা দেখলাম অনেক কষ্ট করে, সাকসেসফুল, ইউ আর সাকসেস। কিন্তু যেভাবে আমরা উঠেছি সেটা আমরা চারজনই জানি। বাদ বাকি আমাদের 10 জনের মধ্যে 6 জনের শরীর খারাপ, সবাই নিচে। উই ফিল প্রাউড। সার্টিফিকেট দেখা, আর আমরা আমাদেরকে সার্টিফিকেট নিয়েছি। Here is the certificate that we are visiting. আমরা আমাদের এরকম মনে হয়েছে রাস্তা গিয়ে বলো যে আমরা আর উঠতে পারবো না, রিটার্ন চলে আসছি। আমরা দাঁড়িয়েও গেছিলাম, কফি খেলাম, তারপর রিলিফ হলো, একটু শরীর হয়ে গেছে সবার। তারপরে এলাম না, ঠিক আছে ভগবানের নাম নেওয়া যাক। পপকর্ন খাচ্ছে কিন্তু পপকর্ন উড়ে যাচ্ছে। জানেন কষ্ট করে পপকর্ন খাচ্ছে। তুমি দিলে কি হইলো? আমার তো হাফ না, আমার 90% মার্ডার হয়ে গেছিল। নাতুলাতে আমরা বরফ পাইনি, কিন্তু রাস্তায় কিছু কিছু জায়গায় বরফ রয়েছে, তো আমরা তার জন্যই এখানে নেমেছি। অন্তত এখানে কিছু ফটো তো তুলতে পারবো আমরা। ওখানে যে কষ্ট সহকারে গেছিলাম, এরা কেউ যায়নি, কষ্ট হচ্ছিল তো সবার।
আচ্ছা ধরছি তাহলে আমরা বরফ পেলাম একদম বেশি অনেক কষ্ট। দাঁড়াও আমি এখানে শুরু আমাদের একটা ভিডিও করা রয়েছে ঠান্ডি ঠান্ডি পাবন এখন হবে গানটা চালাও আমাকে একটা করে দিবি তো ভুললি স্যার হ্যাঁ তোকে আমি করে দিচ্ছি চলো A few moments later. ভিডিও করে নিলাম, আমরা রিলস করে নিলাম, টিপ টিপ বার্সা পানিতে নাচ করে নিলাম, আর কি চাই আমাদের? এবার গাড়ি এবার গাড়ি রেগে যাচ্ছে নাহলে আমাদের ফেলে রেখে চলে যাবে। এরপর আমরা যাবো হচ্ছে বাবা মন্দির, তারপর থেকে যাবো ছাঙ্গুলে। মজা লাগছে, আমার মায়ের হাওয়া দিচ্ছে, তাতেও অসুবিধা ধরে হচ্ছে। যাচ্ছে যেন এইসব পুরো ফুয়ে হচ্ছে, ঠান্ডা লাগছে। তোমাকে কি দেবে ঠান্ডার জায়গায়? আমার দাদু আর আমার পিসিরা পুরো ছন্ন ছাড়া হয়ে গেছে, জানি না আমার মনে হচ্ছে ওরা এতক্ষণ ছাঙ্গুলে চলে গেছে। আমরা এখন ছাঙ্গুলেতে এসে গেছি। দেখে প্রায় 80% বরফ হয়ে গেছে আর 20% মতো জল দেখা যাচ্ছে। আশেপাশে পাহাড়গুলোতে হালকা বরফ দেখা যাচ্ছে, হাওয়া বইছে, খুব ভালো লাগছে, ঠান্ডাও লাগছে। এটা বলেছিলাম যে লেকটার পুরোটাই বরফ প্রায় হয়ে গেছে 80% মতো, আর 20% মতো একটু জল আছে। সাড়ে 5টা সবে আমরা বাড়িতে এলাম, মানে বাড়িতে বলতে হোটেলে এলাম। সবার অবস্থা খুবই খারাপ, কারণ এখনো কেউ লাঞ্চ করেনি। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।